আজ আমার অনেক কষ্ট লাগতেছে, কিছু বলার ভাষা নাই, তো বলতেছি। নিজের কষ্টে জমানো টাকা দিয়ে একটি ফোন কিনছিলাম। বন্ধুর কাছ থেকে, বাবার কাছ থেকে, মার কাছ থেকে, বড় ভাইয়ের কাছ থেকে, অনেকজনের কাছ থেকে টাকা আনছিলাম। টাকা আন না এই শখের ফোনটা কিনছিলাম। আর শুধু টাকার জন্য শখের ফোনটা বিক্রি করতেছি। কি বলবো, কিছু বলার ভাষা নাই। নিজের কাছে অনেক কষ্ট লাগতেছে, বুকটা ফেটাইতেছে, তাও কিছু বলার ভাষা নেই। শুধুই টাকা। জানাবে দুনিয়ার টাকাই সব, টাকাই বাস্তব, টাকাই দুনিয়া। টাকা ছাড়া কিছুই হয় না, বুঝতে হবে।